हेलो फ्रेंड्स, वेलकम टू गार्डन एंड आर्ट चैनल। आशा करछि तोमरा सबाई खूब भालो आछो। आज तोमादेर आमी आमार प्रिय गाछ फिलोडेंड्रनेर किछु कलेक्शन देखाबो। फिलोडेंड्रन आमार पार्सोनली भीषण भालो लागे, कारण ये गाछटा प्रचंड हैसल फ्री, एर पेछने विशेष कोनो खाटनी नेई एबं मानी प्लांट जत सहजे आमरा बड़ो करते पारि फिलोडेंड्रनो किन्तु सेरकम। तो आज तोमादेरके आमी किछु फिलोडेंड्रन देखाबो जेगुलो आमार काछे आछे। तो चलो लेट्स स्टार्ट द वीडियो। वीडियो शुरू करार आगे सबाई के अनुरोध करब, जारा आमार चैनलटी एखोनो सबस्क्राइब करोनी प्लीज कर दिओ एवं आमार पाशे थेको। ताहले चलो आर देरी ना करे वीडियोटी स्टार्ट करा जाक। आमार लिस्टे प्रथमेई आछे होच्छे फिलोडेंड्रन बार्किन। एटा आमी एक मास आगेई पार्चेस करेछि अनलाइने एवं भीषण हेल्दी गाछ एसेछे, भीषण सुंदर देखते। देखो फिलोडेंड्रन बार्किन एवं खूब सहजे एर मेंटेनेंस। फिलोडेंड्रन बार्किनेर पातागुलो देखो बंधुरा, ठीक मन होच्छे जानो केउ रंग तुली दिए एके दिएछे। कि सुंदर सिमेट्रिकली आका, कि सुंदर देखते। देखो एर जखन नतून पाता बेरोय तखन पुरोटाई ग्रीन थाके, आस्ते आस्ते एर मध्ये एई भ्यारिकेशनटा आसे। एर पातार सौंदर्येर जन्य एई गाछटार बिउटी। तो एई गाछगुलो थाकले तोमादेर आर फुल गाछ लागबे ना, एत सुंदर देखते। तो फिलोडेंड्रन बार्किनेर पाशेई आछे आमार पिंक प्रिंसेस, जेटा एक्चुअली खूब एक्सपेंसिव एकटा गाछ। आमी एटाओ किन्तु अनलाइने किनेछि अमेज़न थेके एवं भीषण सुंदर गाछटा एसेछे, खूब भालोभावे बेड़े उठछे। देखो एर प्रत्येकटा पाता कि यूनिक आर कि सुंदर देखते। तो तोमरा जदि फिलोडेंड्रनेर कलेक्शन करो तो आमी अवश्यई एई गाछटा रेकमेंड करब। जदिओ एटा एकटु एक्सपेंसिव, किन्तु एइटा तोमादेर बागाने थाकले तोमादेर बागानेर सौंदर्य आरो बेड़े जाबे। एर पड़े आछे फिलोडेंड्रन सिलम। फिलोडेंड्रन सिलम दो रकमेर हय, एकटा होच्छे एमनि नर्मल जे ग्रीन कलर सेटा, आर एकटा नियन कलरेर हय। दुटोई खूब सुंदर, एदेर पातागुलो देखो कि सुंदर, एबं बागाने ग्रीनारि आनार जन्य एकटा आदर्श गाछ। नेक्स्ट तोमादेरके देखाबो होच्छे फिलोडेंड्रन बार्ल मार्क्स। एर शेपटाओ देखो कि सुंदर, कला पातार मतन लागे आमार तो देखते। तोमादेर केमन लागे आमाके कमेंट करे जानिओ। ए एकटू बड़ो होले एके मस्टिके दिए देबो आमी, एखन ई छोटो टबे आछे, आमार स्पेसेर एकटू अभाव बोले आमी एके एखनो शिफ्ट करछि ना, तबे मस्टिके दिले खूब भालोभावे बड़ो हय। फिलोडेंड्रन बार्ल मार्क्सो किन्तु भीषण सुंदर देखते गाछ। नेक्स्ट तोमादेरके देखाबो फिलोडेंड्रन सेलन। फिलोडेंड्रन सेलनो होच्छे नियन कलरेर एबं एटाके आमी रिसेंटली मस्टिक दिएछि। एटा आगे देखो जखन एनेछिलाम नार्सारी थेके तखन केरकम देखते छिलो, एखन देखो एकी सुंदर बेड़े उठेछे। एई गाछगुलो जेगुलो तोमादेर देखालाम कोनोटी एक बछरेर पुरोनो नয়, सबই আমার এক বছর হয়েছে সবে, এবং কিছু কিছু হয়তো ছ মাস সাত মাসও হয়েছে, তার মধ্যেই এরা দেখো কি সুন্দর গ্রো করেছে। এইবারে যে গাছটি দেখাবো এই গাছটি হচ্ছে ফিলোডেন্ড্রন অক্সিকার্ডিয়াম। ফিলোডেন্ড্রন অক্সিকার্ডিয়ামের দুটো ভ্যারাইটি আমার কাছে আছে, একটা হচ্ছে এই নিয়ন ভ্যারাইটিটা আর একটা হচ্ছে ব্রাসেল। দুটোই ভীষণ সুন্দর দেখতে। এদের বিশেষত্ব হচ্ছে এদের এই পান শেপের পাতা, এবং ব্রাসেলের কালারটা দেখো কি সুন্দর, ডিপ গ্রিনের মধ্যে নিয়ন ভ্যারিয়েশন আছে। দুটো গাছই খুব সুন্দর। এই গাছ দুটি তোমরা মস্টিকেও দিতে পারো, আবার হ্যাঙ্গিং প্ল্যান্টার্সেও ভীষণ ভালো লাগে। এরা খুব সহজেই বেড়ে ওঠে। এই নিয়ন অক্সিকার্ডিয়াম যেটা, এটা খুব বেশি দিন হয়নি আমি কিনেছি। এদের খুব ছোট একটা টবে রাখা আছে, বড় টবে আমি শিফটও করিনি, কিন্তু এর গ্রোথ দেখো বন্ধুরা কি সুন্দরভাবে বেড়ে উঠছে। ফিলোডেন্ড্রন ব্রাসেলের যে প্রপাগেশনটা আমি করেছিলাম সেই প্রপাগেশনটাও সাকসেসফুল হয়েছে। খুব সহজেই কিন্তু তোমরা একে প্রপাগেট করতে পারো, এবং হ্যাঙ্গিং বাস্কেটে এই গাছগুলো ভীষণ সুন্দর লাগে দেখতে। এদের প্রপাগেশন করা খুবই সহজ, আমার ভিডিওতে আমি করে দেখিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। এবং সেই প্রপাগেশনটাই আজকে মাটিতে দেওয়ার পরে এর আপডেট দেখাচ্ছি। দেখো এর নতুন পাতা বেরিয়েছে, খুব ভালোভাবেই আছে। এর পরে যে গাছটা দেখাবো এর নাম হচ্ছে ফিলোডেন্ড্রন মাইকেন্স। এর বিশেষত্ব হচ্ছে এর পাতার এই ভেলভেটি কালার। এই গাছটা আমি অ্যামাজন থেকে 199 rupees কিনেছিলাম। দেখো কত ছোট ছিল, এবং এখন দেখো এক বছরও হয়নি, এত ঝোপালো আর কত ঘন হয়ে গেছে এই গাছটা। এও মস্টিকে আছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আমি একেও প্রপোগেট করেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো প্রপোগেশনটা ভীষণ ভালোভাবেই হয়েছে, আর খুব সহজেই এরা প্রপোগেট হয়ে যায় বন্ধুরা। এদের এরিয়াল রুটস থাকে, ঠিক মানি প্লান্টের যেরকম
হয় সেরকমই, তাই এদেরকে প্রপাগেট করাও খুবই সহজ। এই গাছটিকে তোমরা হ্যাঙ্গিং প্ল্যান্টার্সেও দিতে পারো, হ্যাঙ্গিং প্ল্যান্টার্সেও এ কিন্তু খুব ভালো লাগবে। হ্যাঙ্গিং প্ল্যান্টার্স যদি আমি বানাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। লাস্টলি তোমাদেরকে আমি দেখাবো ফিলোডেন্ড্রন জ্যানাটু। এটার বড় ভ্যারাইটিও একটা হয় যেটার খুব বড় বড় পাতা হয়। আমার কাছে এই মিনিয়েচারটা আছে, এর ছোট ছোট পাতা, কিন্তু দেখো কি সুন্দর বুশি আর কি সুন্দর দেখতে। ফিলোডেন্ড্রনের এটাই বিশেষত্ব, অনেক রকমের ভ্যারাইটি, মানে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা, এবং এদের মেনটেন্যান্সও খুব সহজ। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আর কিসের ওয়েট করছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আমার এই ফিলোডেন্ড্রন কালেকশনের মধ্যে তোমাদের সবথেকে প্রিয় কোনটি লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, খুব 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 ভালো থেকো, বাই বাই।